হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনি হয়তো দেখেছেন অনেকের মোবাইলে যখন কল চলে আসে তখন তার নামটি বলে কিন্তু ডাকে, অর্থাৎ সেই রিংটোনে তার নামটি বলে। তো এরকম রিংটোন আপনিও বানিয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, বিনা স্কিপে দেখেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনিও আপনার নিজের নামে কল রিংটোন তৈরি করবেন। তো প্রিয় দর্শক, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো প্রিয় দর্শক, নিজের নামে কল রিংটোন তৈরি করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এদিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন মাই নেম কল রিংটোন। তো এখানটায় আপনি একবার ক্লিক করে দেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট আপনার সামনে শো করবে। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন একটু নিচে স্ক্রল করবেন, এদিকে দেখুন ক্রিয়েট ইওর নেম রিংটোন। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। তো প্রিয় দর্শক, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন স্টেপ 1, স্টেপ 2। প্রিয় দর্শক, স্টেপ 1-এ আপনার নেম টাইপ করতে হবে, যেই নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করবেন। তো প্রিয় দর্শক, তারপর দেখুন স্টেপ 2। তো এখানে দেখুন আপনার যেটি নাম স্টেপ 1-এ সেট করবেন সেই নামটি ডেকে তারপরে বলবে প্লিজ পিক আপ দ্য কল। তো প্রিয় দর্শক, আপনি এটা চাইলে চেঞ্জ করতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন সামওয়ান ইজ কলিং ইউ, ইউ হ্যাভ এ কল। প্রিয় দর্শক, চাইলে আপনি এসব সেট করতে পারেন আপনার যেটা ইচ্ছে এবং আপনার যেটা ভালো লাগে, তো আপনি সেটাই সিলেক্ট করে নেবেন। তো তারপর এদিকে দেখুন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার নামটি এখানে বসিয়ে দিলাম। তারপর এদিকে দেখতে পাচ্ছেন প্লিজ পিক আপ দ্য কল, আমি এটাই রাখছি আপনাদের দেখার জন্য। তো প্রিয় দর্শক, আপনি যদি কাস্টমাইজ করতে চান তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারিয়র কাস্টমাইজ মেসেজ। তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এদিকে আপনি যেটাই লিখবেন সেটাই বলে ডাকবে। তো প্রিয় দর্শক, স্টেপ 2-তে আপনি যেটা লিখবেন আপনার নামটি বলে সেটাই বলবে। তো আপনি এটা প্লিজ পিক আপ দ্য কল এখানে রেখে দিবেন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন মেক রিংটোন। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট মিউজিক। তো আপনি চাইলে মিউজিক সিলেক্ট করতে পারেন। তো মিউজিকটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আইফোন রিংটোন। তো আইফোন রিংটোনে আপনি একবার ক্লিক করে দেবেন। এদিকে দেখতে পাচ্ছেন সেট সিলেকশন। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইওর নেম রিংটোন। তো প্রিয় দর্শক, এই যে দেখুন রিংটোনটি কিন্তু আমরা তৈরি করে ফেললাম খুব সহজে। তো আমি আপনাদেরকে শোনাচ্ছি। Monsur Ali, please pick up the call. তো প্রিয় দর্শক, আপনি চাইলে এভাবে আপনার নাম দিয়ে কিন্তু কল রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। আপনি চাইলে মিউজিক চেঞ্জ করতে পারেন, না হলে এটাই রেখে দেবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।